আমি আছি তোমার পাশে। এই সংকলনটি যেসব কবির কবিতায় সমৃদ্ধ, রবীন্দ্রনাথ ঠাকুর, নির্মলেন্দু গুণ, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, বীরেন্দ্র চট্টোপাধ্যায়, অচিন্ত্য কুমার সেনগুপ্ত এবং বেট্রোল্ড ব্রেট, প্রযোজনায় পশ্চিমবঙ্গ গণসংস্কৃতি পরিষদ মধ্যমগ্রাম শাখা। আমি আছি তোমার পাশে। ধর্মের বেশে মোহ যারে এসে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে, নাস্তিক সেও পায় বিধাতার বর, ধার্মিকতার করে না আড়ম্বর, শ্রদ্ধা করিয়া জালে বুদ্ধির আলো, শাস্ত্রে মানে না মানে মানুষের ভালো। বিধর্ম বলে মারে পর ধর্মেরে, নিজ ধর্মের অপমান করি ফেরে, পিতার নামেতে হারে তার সন্তানে, আচার লইয়া বিচার নাহিক জানে, পূজা গৃহে তোলে রক্ত মাখারো ধ্বজা, দেবতার নামে এ যে শয়তান ভজা। অনেক যুগের লজ্জা ও লাঞ্ছনা, বর্বরতার বিকার বিড়ম্বনা, ধর্মের মাঝে আশ্রয় দিল যারা, আবর্জনায় রচে তারা নিজ কারা, প্রলয়ের ওই শুনি সিংহধ্বনি, মহাকাল আসিল এ সম্মার্জনী। যে দেবী মুক্তি তারে খুঁটি রূপে গাড়া, যে মিলাবে তারে করিল ভেদের খাড়া, যে আনিবে প্রেম অমৃত উৎস হতে, তারি নামে ধরা ভাষায় বিশ্বের স্রোতে, তরি ফুটা করে পার হতে গিয়ে ডোবে, তবু এরা কারে অপপাত্তায় ক্ষোভে। হে ধর্মরাজ, ধর্ম বিকার নাশি, ধর্ম মূঢ় জনেরে বাঁচাও আসি। যে পূজার বেদে রক্তে গিয়েছে ভেসে, ভাঙো ভাঙো আজি ভাঙো তারে নিঃশেষে, ধর্ম কারার প্রাচীরে বজ্র হানো, এ অভাগা দেশে জ্ঞানের আলোক আলো। যতক্ষণ তুমি কৃষকের পাশে আছো, যতক্ষণ তুমি শ্রমিকের পাশে আছো, আমি আছি তোমার পাশে। যতক্ষণ তুমি মানুষের শ্রমে শ্রদ্ধাশীল, যতক্ষণ তুমি পাহাড়ি নদীর মতো খরস্রোতা, যতক্ষণ তুমি পলিমৃত্তিকার মতো শস্যময়, ততক্ষণ আমি তোমার। এই যে কৃষক বৃষ্টি জলে ভিজে করছে রচনা, সবুজ শস্যে এক শিল্পময় মাঠ, এই যে কৃষক বধু তার নিপুণ আঙুলে ক্ষিপ্ত দ্রুততায় ভেজা পাট থেকে পৃথক করছে আঁশ, এই যে রাখাল শিশু খর রৌদ্র আলে বসে সাজাচ্ছে তামাক, আর বার বার নিভে যাচ্ছে তার খড়ে বোনা বেনির আগুন। তুমি সেই জীবন শিল্পের কথা লেখো, তুমি সেই বৃষ্টি ভেজা কৃষকের বেদনার কথা বলো, তুমি সেই রাখালের খড়ের বেনিতে বিদ্রোহের অগ্নি জেলে দাও। আমি তোমার বিজয়ে গাথা করব রচনা প্রতিদিন, সেই শিশু শ্রমিকের কথা তুমি বলো যে তার দেহের চেয়ে বেশি ওজনের মোট বয়ে নিয়ে যায়, ব্রাশ করে জুতো, চালায় হাঁপড়, আর বর্ণমালাগুলো শেখার আগেই যে শেখে ফিল্মের গান বিড়ি টানে বেধড়ক, তারপর একদিন ফুটো ফুসফুসে ঝরিয়ে রক্তের কণা টানে যবনিকা জীবনে। তুমি সেই শিশুর বেদনার কথা বলো, আমি তোমার কবিতাগুলো গাইব নৃত্যের তালে, বুদ্ধিজীবীদের শুভ্র সমাবেশে তুমি উদ্বৃত্ত পুঁজির সেই গোপন রহস্যগুলো বলে দাও। আমি আছি তোমার পেছনেই,
যতক্ষণ তুমি সোনালি ধানের মতো সত্য, যতক্ষণ তুমি চায়ের পাতার মতো ঘ্রাণময়, যতক্ষণ তুমি দৃঢ় পেশী শ্রমিকের মতো প্রতিবাদী, যতক্ষণ তুমি মৃত্তিকার কাছে কৃষকের মতো নত মুখ, ততক্ষণ আমিও তোমার। তুমি রুদ্র কাল বসে ক্ষীর মতো নেমে এসো নগরীর ওই পাপ মগ্ন প্রাসাদ গুলোর বুকে, বজ্র হয়ে ভেঙে পড়ুক তোমার নতুন কাব্যের ছন্দ, শিরস্ত্রাণ পড়া শোষকের মাথার উপরে। আমি তোমার বিজয়ে বার্তা করব ঘোষণা জনপদে, তুমি চূর্ণ করো অতি বুদ্ধিজীবীদের সেই বুহ, কৃত্রিম দর্শন আর মেকি শিল্পের প্রলেপে যে আছে আড়াল করে সত্য আর সুন্দরের মুখ। আমি তোমার পেছনে আছি, তুমি খুলে দাও সেই নবজীবনের দ্বার পরশনে, যার পৃথিবীর অধিকার ফিরে পায় প্রলেতারিয়ে। আমি এই বীর ভোগ্যা বসুন্ধরা দেব তোমাকেই। সবাই দেখছে যে রাজা উলঙ্গ, তবুও সবাই হাততালি দিচ্ছে, সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস। কারো মনে সংস্কার, কারো ভয়, কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে, কেউ বা পরাণ্য ভোজী, কেউ কৃপা প্রার্থী, উমেদার, প্রবঞ্চক, কেউ ভাবছে রাজবস্ত্র সত্যি অতীব সূক্ষ্ম, চোখে পড়ছে না যদিও তবুও আছে, অন্তত থাকাটা কিছু অসম্ভব নয়। গল্পটা সবাই জানে, কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদ মস্তক ভীতু ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না, একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু। নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায়, আবার হাততালি উঠছে মুহুর্মুহু, জমে উঠছে স্তাবক বৃন্দের ভিড়, কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না। শিশুটি কোথায় গেল? কেউ কি কোথাও তাকে কোন পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে, নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোন দূর নির্জন নদীর ধারে কিংবা কোন প্রান্তরের গাছের ছায়ায়? যাও, তাকে যেমন করেই হোক খুঁজে আনো, সে এসে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক, সে এসে একবার এই হাততালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক, রাজা তোর কাপড় কোথায়? রাজা আসে যায়, রাজা বদলায়, নীল জামা গায় লাল জামা গায়, এই রাজা আসে ওই রাজা যায়, জামা কাপড়ের রং বদলায়, দিন বদলায় না, গোটা পৃথিবীকে গিলে খেতে চায় সেই সে ন্যাংটো ছেলেটা, কুকুরের সাথে ভাত নিয়ে তার লড়াই চলছে চলবে, পেটের ভিতর কবে যে আগুন জ্বলেছে এখনো জ্বলবে। রাজা আসে যায়, আসে আর যায়, শুধু পোশাকের রং বদলায়, শুধু মুখোশের ঢং বদলায়, পাগলা মেহের আলী দুই হাতে দিয়ে তালি, এই রাস্তায় ওই রাস্তায় এই নাচে ওই গান গায়, সব ঝুট হয় সব ঝুট হয় ঝুট হয় সব ঝুট হয়, জননী জন্মভূমি সব দেখে সব শুনেও অন্ধ তুমি,
সব জেনে সব বুঝেও বধির তুমি, তোমার ন্যাংটো ছেলেটা কবে যে হয়েছে মেহের আলী, কুকুরের ভাতকে রেখায় কুকুরকে দেয় হাততালি, তুমি বদলাও না সেও বদলায় না, শুধু পোশাকের রং বদলায়, শুধু পোশাকের ঢং বদলায়, দিন বদলায় না। কি বানিয়েছিল সাত দরজাওয়ালা থিপস, বইয়ে লিখে রাজার নাম, রাজা নাকি পাথর ঘাড়ে করে আনতো, আর ব্যাবিলন এতবার গুঁড়ো হলো, কে আবার গড়ে তুললো এতবার, সোনা ঝকঝকে লিমা যারা বানিয়েছিল তারা থাকতো কোন বাসায়, চীনের প্রাচীর যখন শেষ হলো সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, জয়তুরনের ঠাসা মহনীয় রোম বানালো কে, কাদের জয় করলো সিজার, এত যে শুনি বাইজেন্টিয়াম সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো, এমনকি উপকথার আটলান্টিস যখন সমুদ্র তাকে খেলো ডুবতে ডুবতে সেই রাতে চিৎকার উঠেছিল কৃতদাসের জন্য, ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার একলাই নাকি, গলদে নিপাত করেছিল সিজার, নিদে নাকি রাধুনি তো ছিল, বিরাট আরবার্ড যখন ডুবল স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব, আর কেউ কাঁদেনি, সাত বছরের যুদ্ধ জিতেছিল দ্বিতীয় ফ্রেডারিক, কে জিতেছিল একলাশে পাতায় পাতায় জয়, জয় উৎসবের ভোজপালা তো কারা, দশ দশ বছরে এক একজন মহামানব, খরচ মেটাতো কে, কত সব খবর কত সব প্রশ্ন। তোমার শীতল লক্ষা আর আমার ময়ূরাক্ষী, তোমার ভৈরব আর আমার রূপ নারায়ণ, তোমার কর্ণফুলী আর আমার শিলাবতী, তোমার পায়রা আর আমার পিয়ালি, এক জল এক ঢেউ এক ধারা, একই শীতল অতল অবগাহন, শুভদায়িনী শান্তি, তোমার চোখের আকাশের রোদ আমার চোখের উঠোনে এসে পড়ে, আমার ভাবনার বাতাস তোমার ভাবনার বাগানে ফুল ফোটায়, তোমার নারকেল সুপারি অশোক শিমুল আমার তাল খেজুর শাল মহুয়া, এক ছায়া এক মায়া একই মুকুল মঞ্জুরি, তোমার ভাটিয়াল আমার গম্ভীরা, তোমার সারি জারি আমার বাউল, এক সুর এক টান একই অমূলের আকুতি, তোমার টাঙ্গাইল আমার ধনে খালি, তোমার জামদানি আমার বালুচুরি, এক সুতো এক ছন্দ একই লাবণ্যের টানা পড়েন, চলেছে একই রূপ নগরীর হাতছানিতে, আমরা একই বৃন্তে দুই ফুল এক মাঠে দুই ফসল, আমাদের খাঁচার ভেতরে একই অচিন পাখির আনাগোনা, আমাদের দেবতার থানে তুমি বটে ছুরিতে সুতো বাঁধো, আমি তোমার পীরের দরগায় চেরাগ জ্বালি, আমার স্তোত্র পাঠ তোমাকে ডাকে, তোমার আজান আমাকে খুঁজে বেড়ায়, আমাদের এক সুখ এক কান্না এক পিপাসা, ভূগোলে ইতিহাসে আমরা এক, এক মন এক মানুষ এক মাটি এক মমতা, পরস্পর আমরা পর্ণই, আমরা পড়শিম আর পড়শিত আর্শের বোক, তুমি সুলতানা আমি অপূর্ব, আমি বাহুবু তুমি শ্যামলী, আমাদের শত্রু সেই এক যারা আমাদের আস্ত মস্ত সোনার দেশকে খণ্ড খণ্ড করেছে, যারা আমাদের রাখতে চায় বিচ্ছিন্ন করে বিরূপ করে বিমুখ করে,
কিন্তু নদীর দুর্বার জল কে কে বাঁধবে, কে রুখবে বাতাসের অবাধ স্রোত, কে মুছে দেবে আমাদের মুখের ভাষা, আমাদের রক্তের কবিতা, আমাদের হৃদয়ের গভীর গুঞ্জন। তুমি আমার ভাষা বলো, আমি আনন্দকে দেখি, আমি তোমার ভাষা বলি, তুমি আশ্চর্যকে দেখো। এই ভাষায় আমাদের আনন্দে আশ্চর্যে সাক্ষাৎকার, কার সাধ্য অমৃত দীপিত সূর্য চন্দ্রকে কেড়ে নেবে আকাশ থেকে। আমরা ভাষায় এক, ভালোবাসায় এক, মানবতায় এক, বিনা সুতোয় রাখি বন্ধনের কারিগর আমরাই, একে অন্যের হৃদয়ের অনুবাদ, মর্মের মধুকর মঙ্গলের দূত, আমরাই চিরন্তন কুশল সাধক।